সেই সকল মানুষ, those are called the change maker of this industry. আপনাদের সহযোগিতা সাহস পেলেই আমরা মাথা তুলে দাঁড়াতে পারি, আমরা দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারি। আজকে আমরা প্রায় অর্ধশতাধিক মডেলের উন্মোচন করলাম। আমাদের টার্গেট হচ্ছে ফ্রিজ দিয়ে পুরো বাংলাদেশ মার্কেট আমরা শতভাগ দখল করব, এটাই আমাদের টার্গেট। 2030 সালের মধ্যেই আপনারা যারা আছেন তাদেরকে নিয়ে আমি বিশ্ব জয় করতে চাই। প্রথম 5টি ইলেকট্রনিক্স ব্র্যান্ডের মধ্যে ওয়ালটনের নাম লিখতে চাই, যেখানে বাংলাদেশের নাম, বাংলাদেশের পতাকা পুরো বিশ্বের বুকে আমরা ধারণ করতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে বিজয়ে।